হ্যাঁ, এটা হচ্ছে আমার স্টাডের নিউ হেলমেট। আমি কিনেছি এটা। এটা এখন আমি আনবক্স করব। সো আগে আমি একটা ব্লেড নিয়েছি, কেটে দিই। দেখি এর মধ্যে কী কী আছে। হেলমেট, একটা মাথায় একটা দেওয়ার জন্য, মানে হেলমেটের উপর পরার জন্য ভিতরে। স্টাডসের নিউ হেলমেট আমার এটা। শিফটার আমার ফার্স্ট রাইডের জন্য, যেটা আপকামিং আসতে চলেছে, মানে পুজোর সময় করতে চলেছি। दारुण मॉडल शिफ्टर, वाह नाइस, ये बहुत बढ़िया है। ये मैंने खरीदा ওয়েলিংটন से। এটা আমি ওয়েলিংটন থেকে কিনেছি। এটা কিনেছি আমি সরোজদার দোকান থেকে। চ্যাম্পিয়নের দোকানের ঠিক পাশেই, দুটো দোকানের পরেই সরোজদার দোকান, শ্রী গণেশ অটো, ওখান থেকে নিয়েছি। এটা তেমনি ফ্লিপকার্টে বা অ্যামাজনে 2150 টাকা, 2200 সামথিং দাম, কিন্তু সরোজদা আমার থেকে নিয়েছি 1750 টাকা মাত্র। দেখে নিই ফিচার্সটা, ভালো, দারুণ। আর ডাবল হেলমেট আছে, এটা চশমাও আছে ভিতরে, বেশ ভালো। তো এই কাঁচটা খোলা যায়, জাস্ট এই দেখো, এটা খুলে আমি ইউজ করতে পারি। এটা আমি খুলে আমি ইউজ করতে পারি, ঠিক আছে, এটা দিয়ে ইউজ করতে পারি, বেটার, ভালোই। কিন্তু এই এত সস্তার মধ্যে এর থেকে ভালো কিছু পাওয়া যাবে বলে আমার মনে হয় না। খুবই সুন্দর, মানে 2000 টাকার মধ্যে এই হেলমেটটা খুবই সুন্দর। আমার তো খুব ভালোই লেগেছে হেলমেটটা। এখানে মাথায় হাওয়া পাশের জন্য এটা খোলা যেতে পারে, দুটো দিয়েছে, এটা খুলে রাখতে পারি, এটা বন্ধ করে দেওয়া যায়। পিছন দিকে একটা আছে হাওয়া পাসিংয়ের জন্য, দেন এখানে একটা আছে। বেশ, মোট আমার এই হেলমেটটা খুব সুন্দর লেগেছে। এটা তোমরাও গিয়ে কিনতে পারো সরস্বত দোকান থেকে, ওয়েলিংটনে। 1750 টাকাই নেবে, অল রাইডার্সের জন্য একই দাম। তুমি যে কোনো গ্রুপের হতে পারো, কিন্তু একই দাম নেবে, না কম নেবে না বেশি নেবে সরোজদা। দেন খুবই ভালো। নেক্সট এটা হচ্ছে আমার স্কয়কোর নতুন নিগার্ড। আমি খুলছি, ওয়াও, এটাও আমি সরোজদার দোকান থেকেই কিনেছি। এটা অ্যামাজনে, ফ্লিপকার্টে 2700-2800 টাকার মতো দাম আছে, কিন্তু সরোজদার থেকে নিয়েছি এটা মাত্র আমার থেকে 2000 টাকা নিয়েছে। খুব সুন্দর, খুব প্রোটেক্টিভ এই নিগারটা। তোমরাও নিতে পারো ওয়েলিংটনে গিয়ে সরোজদার দোকান থেকে। বলে দিলাম কি চ্যাম্পিয়নে দুটো দোকান পরে সরোজদার দোকান। সো আমার তো খুব ভালো লেগেছে বন্ধুরা, খুব সুন্দর। এটা স্কয়কো K12 আছে, নিগার্ড, K12 নিগার্ড। হেলমেটটা আমি ভালো করে একবার দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর। তোমরা এখানটা ক্যামেরা লাগাতে পারো, মাউন্ট লাগাতে পারো। আর ভেতরটা দেখো, ফিনিশিংটা খুব সুন্দর ফিনিশিং। আমার তো দারুণ লেগেছে ভেতরে ফিনিশিংটা। ভিতরে আবার ভেলভেট কাভার আছে। মোট আমার খুব সুন্দরই লেগেছে হেলমেটটা। অ্যান্ড নেক্সট হচ্ছে K12 নিগার্ড, যেটা আমি সরোজদার দোকান থেকেই নিয়েছি, আগেই বলেছি। দারুণ, অসম কোয়ালিটি।
তোমরাও নিতে পারো। আমার মনে হয় যে রাইডিং গিয়ার্সের সঙ্গে কোনো কম্প্রোমাইজ না করাই উচিত 200-500 টাকার জন্য। সো স্কয়ারকো K12 দারুণ। ওকে।